কবুতর আজ অনেকদিন ধরে দেখেন সুখের ঘরে দুঃখের আগুন। দেখেন আমার কবুতর গুলো কি করছে। আমি আমার বামুনি এই কবুতর পালি, দেখেন ভাই সুখের ঘরে দুঃখের আগুন হয়েছে ভাই। আমার কবুতরের অবস্থা দেখেন, প্রত্যেকটা কবুতরে দেখেন মাথা নাই হয়ে গেছে, মাথা নাই, শুধু মাথা নিয়ে যায়। এটা একটু খাইছে, এটা মাথা নিতে পারে নাই। দেখেন সুখের ঘরে দুঃখের আগুন ভাই। ফার্স্টে দুইটা কবুতর খাইছিল, মাফ করে দিছিলাম, ভাবছিলাম যে নিজেকে নিয়ে আল্লাহ নাকি মাফ করে দিচ্ছে, যা মাফ করে দিল। তারপরে আরো খাচ্ছে আরো খাচ্ছে, কিন্তু আমার সব মিলে 8-9টা কবুতর খেয়ে ফেলছে। এখন ওদেরকে ধরছে, ধরে এখন ওদেরকে খাবার দিচ্ছি। আমি আমার মামুনি এই ঢুকাবো, এই দুটো কালকে ধরছি আর আজকে ধরছি। দেখেন ঢাকা শহরে অ্যাপার্টমেন্টের ভিতরে কি অবস্থা। পাশে অ্যাপার্টমেন্ট হইতেছে, অ্যাপার্টমেন্টের এখানে গাছ টাছ ঘাস আছে, এখানে ব্রিড করছে। আমি না, তুমি ভয় পাবা না, হ্যাঁ আমরা এটাকে ধরি। আমাদের সুখের ঘরে দুঃখের আগুন। আজকে আমাদের বেজি পার্টি, বেজি পার্টিতে অংশগ্রহণ করতেছে আলবিনা। আলবিনা তুমি বাবা, তুমি এটাকে এভাবে ধরে রাখবে, এভাবে ধরে রাখবে, ঠিক আছে? পারবো না? এই তুমি এভাবে ধরে রাখো, চাপ দিয়ে ধরে রাখো। এই এত এত না, হালকা এইভাবে চাপ দিয়ে ধরে রাখো, ঠিক আছে? কেমন লাগে? হ্যাঁ, তুমি ফাঁক পেলে বেরোর চেষ্টা করো। আগে রাখো, এই ধরে ফ্যান খুলবো না কিন্তু, হ্যাঁ? না না, ব্যথা করছে, হাত ব্যথা করছে, না না অসুবিধা নেই, ব্যথা করবে, তুমি দাঁড়াও না, ভয় নাই, কোনো ভয় নেই বাবা। আমি আমি তুমি যদি চাবো আমি সেট করে দিচ্ছি। ধরে রাখবো, আবার ধরে রাখার জন্য ফাঁকটা বেরোতে না পারে, ফাঁকটা বেরোতে না পারে। ভিডিও রেডি, যাও শোনা, যাও তুমি, যাও যাও ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার তুমি দাঁড়িয়ে তুমি ছাড়বা না, হাত ছাড়বা না, হ্যাঁ ফাঁক করবো, হাত ছাড়বা না। হ্যাঁ, আমাদের মেহমান তার ঘরে ঢুকে গেছে। দেখে দেখেন কেমন করছে, বিরোধী তুমি আসবি না, আগামটা দিন ছেড়ে দাও, আমি দেখতেছি। সুখের ঘরে দুঃখের আগুন ভাই, বেজি বাবু ঢুকে গেছে। বাস দাও। আমাদের ঘরে এখন 3টা মেহমান আসছে, আগে একটা ধরা পড়ছিল, সে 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 পলে গেছে। এই ফাঁকা, এই খাঁচাটা এরকম, আমি কাছে গেছি, অনেক বড় ছিল খাঁচাটা, এরকম লাভ দিয়ে খুলে লাভ দিয়ে খুলে বের হয়ে গেছে। তারপরে আমরা এখন ওকে ধরছি। এদের মধ্যে হচ্ছে 2টা হচ্ছে ছেলে আর একটা মেয়ে। এই সামনে দুটা, ওই দুটো ছেলে আর একটা মেয়ে, আর একটা মাও ছিল, মাটা পালায় গেছে। এই আমাদের আজকে বেজি ধরা পড়ছে। এটা মাত্র আসছে, এই জন্য ও এখনো পোষ মানে নাই, ও এখনো পোষ মানে নাই, ও এখনো পোষ মানে নাই, কিন্তু এই দুটো পোষ মেনে গেছে। ওরা এখন কিছুদিন পরে ওরাই আমাদেরকে দেখা যাবে খরগোশ ধরে দিবে, মাছ ধরে দিবে, আর ও এখনো পোষ মানে নাই, ও মাত্র আসছে। দেখেন ও কেমন করতেছে, দেখেন এই দেখেন ও কেমন করতেছে, এটা কামড় দিতে চাই, কিন্তু ওই দুটো পোষ মেনে গেছে আর ও পোষ মানে নাই, দেখেন। তো আমরা এখানে এখন কাটা বনে এগুলো সাপ্লাই দিব। আবার কেউ যদি নিতেও চান আমার থেকে বেজি নিতে পারবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।